Hello, my dear students. How are you? I hope you are fine. Okay. Let's start with good morning song. Okay? Do it with me. Good morning, good morning. How are you today? I am fine, I am fine. I wish you a good day. Good morning, good morning. How are you today? I am fine, I am fine, I wish you a good day. Very good. Now please, let's revise our previous class. That was, yes, days of the week. You know, with smiley, what we do? Yes, we practice two questions. At first, let's do with smiley, okay? Now, yes. How are you, Smiley? I'm fine. Thank you. Okay, Smiley, let's practice our two questions. Okay? How many days are there in a week? 7. How many days are there in a week? 7. What day is it today? It's Monday. What day is it today? It's Monday. Okay, Smiley. Now goodbye. Goodbye. Okay. Now we revise what we do with Smiley. Now, everyone, you have to take your book. So, take your English book. At first, please repeat after me the names of the days. Okay? Everyone, please repeat after me. Saturday. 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 Sunday. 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 Monday, Monday, Monday. Tuesday, Tuesday, Tuesday. Wednesday, Wednesday, Wednesday. Thursday, Thursday, Thursday. And then Friday, Friday, Friday. Very good. Now, open your book and open this page. Okay, my dear students, I hope you find your page. Now, please look at the picture. কি দেখতে পাচ্ছো এখানে? What can you see? এদেরকে দেখেই বোঝা যাচ্ছে ওরা খুবই আনন্দে আছে, চারপাশের পরিবেশটা খুবই ভালো, তাই না? এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বাটারফ্লাইজ, তারপর আকাশে সাদা সাদা ক্লাউড, তাই না? এবং আকাশটাও বেশ পরিষ্কার। সো এরকম একটা দিনকে আমরা কি বলতে পারি বলো তো? খুব ভালো লাগছে, চারপাশটা দেখতে ভালো লাগছে, বাইরে ঘুরতে ভালো লাগছে, খেলতেও ভালো লাগছে। এরকম একটা দিনকে আমরা বলি নাইস ডে। কি বলি বলো? প্লিজ রিপিট আফটার মি, নাইস ডে। ইয়েস, ইটস দ্য নাইস ডে। এবার এমন একটা নাইস ডেতে এরা বাইরে খেলাধুলা করছে, একটা রাইমস গাইতে গাইতে, এবং রাইমসটা হচ্ছে অ্যাবাউট স্যাটারডে, সানডে, মানডে। ওকে, তো চলো, তোমাদের রাইমসটি এখানে দেয়া আছে, কিভাবে গাইতে হবে আমি বলে দিচ্ছি। ওকে, আমরা যেহেতু স্যাটারডে, সানডে, মানডে গুলোকে কাউন্ট করে পড়েছি, আমরা 1, 2, 3 করে করতে পারি। কিভাবে দেখো, স্যাটারডে, সানডে, মানডে, টিউজডে, ওয়েনসডে,
Thursday, Friday. Okay? আবার শুরু করি আমরা. That is Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Okay? Let's do it. So, start. Please look at me and join with me. কি করছি ভালো করে দেখো এবং ঠিক আমার সাথে সাথে করো. Okay? Saturday, Sunday, Monday. Again, Saturday, Sunday, Monday. Tuesday, Wednesday. Tuesday, Wednesday. Thursday, Friday. Thursday, Friday. What day is it today? What day is it today? I repeat, what day is it today? What day is it today? It's Monday. It's Monday. It's a nice day. It's a nice day. It's a nice day. Very good. Again, do it with me. Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Now, what day is it today? What day is it today? What day is it today? It's Monday. It's a nice day. It's a nice day. Very good. Now, do it with me. I will point here and you have to do it. I don't know. Okay? Do. Saturday, Sunday, Monday. Tuesday, Wednesday. Thursday, Friday. What day is it today? What day is it today? It's Monday. It's a nice day. It's a nice day. Very good. You are really doing very well. Okay, my dear students, আমরা এতক্ষণ রাইমস করেছি, খুবই মজা করেছি. Now please take your pencil. Everyone, take your pencil because now you have to write on your book. To কি করবো আমরা এবার? Yes, we will join the dots and trace on it. আচ্ছা বলো তো, আমরা বারবার তোমাদেরকে কেন ট্রেসিং করাচ্ছি? যেন তোমার হ্যান্ড রাইটিং সুন্দর হয়, ঠিক আছে? কারণ সুন্দর হ্যান্ড রাইটিং দিয়ে যখন তুমি কিছু লিখবে দেখতেই ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়, তাই না? ঠিক আছে, চলো তাহলে, লেটস প্র্যাকটিস ইন ইউর বুক. আমি দেখিয়ে দিচ্ছি, প্লিজ জয়েন দ্য ডটস অ্যান্ড প্লিজ ডোন্ট ইউজ পেন, ইউজ পেন্সিল. ইজ এ T U A setter D A Y Saturday. Now Sunday is U N D A Y Sunday. Then Monday M O N D A
Why? Monday. T U E S D A Y. Tuesday. W E D N E S. Once D A Y. Wednesday. T U E S D A Y. Tuesday. If R I D A Y. Friday. T O D A Y. Today. I is today is. Okay, I hope you have finished. Now, my dear students. Okay, my dear students, now we revise our rhyme. Okay, আমাদের হ্যান্ডরাইটিং এর কাজ কিন্তু শেষ, এবার আমরা রাইমটা রিভাইজ করব। মনে আছে তো কি করেছিলাম? Yes. Okay, চলো, let's do it. Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. What day is it today? What day is it today? It's Monday. It's Monday. It's a nice day. It's a nice day. Very good. তার মানে আমাদের রাইমসটা কিন্তু হয়ে গেছে, তাই না? So, what is your next topic? Please take your book. এবার আমরা কি করব বলো? বইটি হাতে নাও এবং দেখো নিচে কি আছে। ওকে, আই হোপ ইউ হ্যাভ টেকেন ইওর বুক। নাও প্লিজ লুক এট দিস। ওকে মাই ডিয়ার স্টুডেন্টস, প্লিজ লুক এট দিস কেয়ারফুলি। আমাদের এখানে কি আছে? প্রথমে আছে স্যাটারডে, তারপর ওয়ান টু দুইটা ব্ল্যাঙ্ক দেওয়ার পর আছে টিউজডে, তারপর আবার ব্ল্যাঙ্ক আছে, দেন থার্সডে ব্ল্যাঙ্ক, আবার স্যাটারডে দেওয়া। বলতো স্যাটারডে আবার কেন ব্যবহার করা হলো? কারণ আমাদের ডেজগুলো কিন্তু থেমে থাকে না, তাই না? এটা চলতেই থাকে, স্যাটারডে থেকে ফ্রাইডে, আবার স্যাটারডে থেকে ফ্রাইডে। বুঝতে পেরেছো? এই কারণে আমরা এখানে স্যাটারডে আবার ব্যবহার করেছি। চলো তাহলে, তো আমরা কি করব? ইয়েস, স্যাটারডে। তো এখানে কি লিখতে হবে? ইয়েস, ইউ আর রাইট। এখানে আমরা লিখব সানডে। এখানে কি লিখবো বলো? মানডে। ইয়েস। আর এখানে টিউজডে কিন্তু দেওয়া আছে, তাই না? টিউজডে। এবার এখানে কি আছে? কি হবে? হবে ওয়েনসডে।
থার্সডে, এরপর কি লিখতে হবে? আমাদের লাস্ট ডে, দ্যাট ইজ ফ্রাইডে, দ্যাট ইজ ফ্রাইডে, ভেরি গুড। তো এবার তোমরা কি করবে বলো? মিসিং ডে গুলো লিখতে হবে, অফকোর্স ইউজ পেন্সিল, তোমাদেরকে পেন্সিল ব্যবহার করে লিখতে হবে। লিখে ফেলো ঝটফট, আমি আশা করছি তোমরা লিখে ফেলেছো, এবার চেক করে নাও। স্যাটারডে লেখা ছিল, আমরা এখানে কি লিখবো বলো? আমরা লিখব এস ইউ এন টি এ ওয়াই, সানডে। এরপর কি লিখবো বলো? এরপর লিখবো আমরা মানডে, এম ও এন ডি এ ওয়াই, মানডে। টিউসডে দেওয়া আছে, এরপর আমাদের লিখতে হবে ওয়েনসডে, ডাব্লিউ ই ডি এন ই এস ওয়েন্স, ডি এ ওয়াই ওয়েন্সডে। থার্সডে দেওয়া আছে, এবার আমরা লিখবো আমাদের লাস্ট ডে, দ্যাট ইজ ফ্রাইডে, এফ আর আই ডি এ ওয়াই, ফ্রাইডে, ভেরি গুড, খুবই ভালো হয়েছে। নাও ইটস টাইম ফর ইয়োর হোমওয়ার্ক, বিফোর ইট আই এম গোয়িং টু রিভাইজ দ্য হোল লেসন। আমরা আজ কি কি করেছিলাম? প্রথমে আমরা রাইমস করেছি, তাই না? রাইমসটা কি ছিল? রাইমস ছিল স্যাটারডে সানডে মানডে, এটা নিয়ে। আফটার দ্যাট আমরা বইতে স্যাটারডে সানডে মানডে গুলোতে ট্রেস করেছি, কেন? বিকজ উই ওয়ান্ট ভেরি গুড হ্যান্ড রাইটিং, তাই না? ইয়েস। আফটার দ্যাট আমরা মিসিং ডেজ গুলোকে লিখেছি, তাই না? ইয়েস। নাও মাই ডিয়ার স্টুডেন্টস, ইটস টাইম ফর ইউর হোমওয়ার্ক। ওকে, দেন ইটস টাইম ফর ইউর হোমওয়ার্ক। তো আমরা যেখানে ট্রেস করেছিলাম বইতে, মনে আছে তো কি কি লিখেছিলাম সেখানে? সেভেন ডেজ লিখেছিলাম, আর সাথে দুটো ওয়ার্ড বেশি লিখেছিলাম, সেটি হচ্ছে টুডে ইজ। এই কাজটি তোমরা তোমাদের নোটবুকে করবে এবং মনে রাখতে হবে, খুব সুন্দর করে লিখবে যেভাবে বইতে ট্রেস করেছ। ওকে, দিস ইজ ইয়োর হোমওয়ার্ক। নাও মাই স্টুডেন্টস, বাসায় থাকবে, একদম বাড়ি থেকে বের হবে না। ওকে, স্টে সেফ, স্টে হোম, কিপ লার্নিং, গুড বাই। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সুস্থ এবং নিরাপদে আছো, বাড়িতেই আছো। যারা আমার আজকের এই ক্লাস দেখছো তাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। অন্যান্য দিনের মতোই আমাদের সাথে রয়েছে বন্ধু মিনা এবং রেজা। বন্ধুরা, গত ক্লাসে আমরা কি শিখেছিলাম মনে আছে তোমাদের? ঠিক তাই, গত ক্লাসে আমরা ক্রমবাচক সংখ্যা সম্পর্কে জেনেছিলাম। চলো বন্ধুরা, আজ শুরুতে আমরা গতদিনের পাঠ একবার দেখে নেই। আমি বলছি, তোমরাও আমার সাথে বলো। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম,
ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। বন্ধুরা, আমরা এবারে নিচ থেকে উপরে আরেকবার দেখি। প্রথম, দ্বিতীয়, তোমরা আমার সাথে বলছো তো বন্ধুরা? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। বন্ধুরা, চলো এবারে আমরা একটি ছবি দেখি। বলো তো বন্ধুরা, ছবিতে কতজন শিক্ষার্থীকে দেখা যাচ্ছে? আমাদের বন্ধু মিনা বলছে 10 জন। চলো বন্ধুরা, আমরা গণনা করে দেখি মিনার উত্তর সঠিক কিনা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। মিনা একদম সঠিক বলেছে, তাই না বন্ধুরা? বলতে পারো বন্ধুরা, ক্রমবাচক সংখ্যা এবং গণনাকারী সংখ্যার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? গত ক্লাসে আমরা ক্রমবাচক সংখ্যার সাথে সাথে গণনাকারী সংখ্যা সম্পর্কেও জেনেছিলাম। বলো তো বন্ধুরা, ক্রমবাচক সংখ্যা এবং গণনাকারী সংখ্যা এক নাকি ভিন্ন? আমাদের বন্ধু রেজা বলছে ক্রমবাচক সংখ্যা এবং গণনাকারী সংখ্যা ভিন্ন। বন্ধুরা, চলো আমরা এখন একটি মজার কাজ করি। ডান দিক থেকে ছবির সপ্তম জনকে একটি গোল দাগ দেই। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আমরা এই সপ্তম জনকে একটি গোল দাগ দিলাম। এবারে চলো বন্ধুরা, ডান দিক থেকে আমরা 7 জনকে গোল দাগ দেই। 1, 2, 3, 4, 5, 6, 7, এই 7 জনকে আমরা গোল দাগ দেব। এবারে বলো তো বন্ধুরা, এই সপ্তম জন এবং 7 জন কি এক নাকি ভিন্ন? আমাদের বন্ধু মিনা বলছে আমরা মনে রাখব 7 জন এবং সপ্তম জন হচ্ছে ভিন্ন। বন্ধুরা, চলো এর আগে আমরা ডান দিক থেকে দাগ দিয়েছিলাম, এবারে আমরা বাম দিক থেকে 8 জনকে গোল দাগ দেই। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, আমরা 8 জনকে গোল দাগ দিচ্ছি। এবারে চলো বন্ধুরা, বাম দিক থেকে 8 জনকে গোল দাগ দিই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এই 8 জনকে আমরা গোল দাগ দিলাম। এবারে বলো তো বন্ধুরা, এই 8 জন এবং 8 জন এক নাকি ভিন্ন? আমাদের বন্ধু রেজা বলছে 8 জন বলতে অবস্থান এবং 8 জন বলতে সংখ্যা বোঝানো হয়েছে। তাহলে বন্ধুরা, 8 জন এবং 8 জন ভিন্ন, কেননা 8 জন বলতে আমাদের বন্ধু রেজা বলছে অবস্থান বোঝানো হয়েছে এবং 8 জন বলতে সংখ্যা বোঝানো হয়েছে। ঠিক তাই বন্ধুরা, এখানে 8 হচ্ছে আমাদের ক্রমবাচক সংখ্যা,
এবং 8 জন হচ্ছে গণনাকারী সংখ্যা। আমাদের বন্ধু মিনা বলেছে, আমরা প্রায় প্রতিদিনই এই ধরনের সংখ্যা ব্যবহার করি। ঠিক তাই বন্ধুরা, কারণ আমরা আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে ক্রমবাচক সংখ্যা এবং গণনাকারী সংখ্যা ব্যবহার করে থাকি। চলো বন্ধুরা, এবারে আমরা একটি ছবি দেখি এবং গল্প বলি। ছবিতে তুমি হচ্ছ পেছন থেকে অষ্টম এবং তোমার সামনে আরো 5 জন শিক্ষার্থী রয়েছে। বলো তো বন্ধুরা, এই লাইনে কতজন শিক্ষার্থী রয়েছে? আমাদের বন্ধু রেজা বলছে 13 জন। চলো তো বন্ধুরা, আমরা গণনা করে দেখি রেজার উত্তর সঠিক কিনা। তোমার অবস্থান পেছন থেকে অষ্টম, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই হচ্ছে তোমার পেছন থেকে অবস্থান। আর তোমার সামনে আরো 5 জন, মানে 1, 2, 3, 4, 5। বন্ধুরা, পেছন থেকে তোমার অবস্থান অষ্টম, মানে অষ্টম হচ্ছে ক্রমবাচক সংখ্যা, আর এই অষ্টম সংখ্যার গণনাকারী সংখ্যা হচ্ছে 8। আর তোমার সামনে আরো 5 জন, মানে 8-এর পর আরো 5 জন, অর্থাৎ 8-এর পর 9, 10, 11, 12, 13। তাহলে বন্ধুরা, রেজার উত্তর একদম সঠিক, তাই না? আমরা সবাই রেজাকে সঠিক উত্তরের জন্য ধন্যবাদ জানাই। এবারে বন্ধুরা, আমরা একটি সমস্যা দেখি। সমস্যাটি আমি জোরে জোরে পড়ছি, তোমরাও আমার সাথে পড়ো। বন্ধুরা, তাহলে দেখো, রাজুর অবস্থান সামনে থেকে ষষ্ঠ, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। আর পিছন থেকে রাজুর অবস্থান প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তাহলে একটু লক্ষ্য করো বন্ধুরা, সামনে থেকে রাজুর অবস্থান ষষ্ঠ, মানে গণনাকারী সংখ্যা হচ্ছে 6। আর রাজুর সামনে আরো 2 জন, অর্থাৎ রাজু কিন্তু সামনে থেকেও আছে, পেছন থেকেও আছে। তাহলে রাজুর অবস্থান যদি ষষ্ঠ, অর্থাৎ গণনাকারী সংখ্যা 6 হয়, তাহলে রাজুর পরে আরো 2 জন, 6, 7, 8। তাহলে বলো তো বন্ধুরা, এই লাইনে কতজন শিশু রয়েছে? তোমরা ঠিক বলেছ বন্ধুরা, এই লাইনে 8 জন শিশু রয়েছে। বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা 14 খুলো। এতক্ষণ আমরা যা করলাম তা তোমাদের গণিত বইয়ের সাথে মিলিয়ে নাও। বলো তো বন্ধুরা, আজ আমরা কি শিখলাম? আমাদের বন্ধু মিনা বলছে, আজ আমরা কোনো কিছুর অবস্থান ও সংখ্যা বা পরিমাণ বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করতে শিখেছি। বন্ধুরা, চলো আমরা এবারে একটি মজার খেলা খেলি। তোমরা তোমাদের বাড়িতে যে কোনো দুইটি জিনিসের ক্রমবাচক সংখ্যা বলবে এবং সেই ক্রমবাচক সংখ্যা দিয়ে গল্প তৈরি করবে। যেমন গল্পটি এমন হতে পারে, আমার বাড়ির বসার ঘরে 5টি চেয়ার আছে। বাম দিক থেকে প্রথম চেয়ারে আমার বাবা বসেন। কেমন হলো বন্ধুরা? তোমরা এই কাজটি করে দেখো, অনেক মজা পাবে। তুমি তোমার ভাই বোন বা পরিবারের যে কোনো সদস্যের সাথে এই খেলাটি খেলতে পারো। আজ তাহলে এ পর্যন্তই বন্ধুরা। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আমি তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমার আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে থেকো, বাড়িতেই থেকো এবং অবশ্যই অবশ্যই সকল স্বাস্থ্যবিধি সঠিক নিয়মে মেনে চলো। ধন্যবাদ বন্ধুরা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? করোনার এই সময়ে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান পাঠে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের পাঠের বিষয় ফল।
আমরা কেন ফল খাই? তোমরা তো সবাই ফল খাও। আমরা ফল কেন খাচ্ছি সেটাই হলো এখন ভাবনার বিষয়। আমরা পূর্ববর্তী পাঠে পড়েছিলাম আমরা ভিটামিন খনিজ লবণের উৎস হিসেবে ফল শাকসবজি খেয়ে থাকি। এখানে রয়েছে পেঁপে, কলা, বারোমাসি ফল নারিকেল, কমলা, কমলাটা ছিল শীতকালীন ফল তাই না, আম, আম ছিল গ্রীষ্মকালীন ফল, কাঁঠাল এটি আরেকটি গ্রীষ্মকালীন ফল এবং আমাদের জাতীয় ফল, তারপর রয়েছে বরই, বেল, পেয়ারা। এই ফলগুলোকে তোমরা সবাই দেখে নাও। এই ফলগুলো থেকে আমরা এখানে আমাদের বইয়ে একটি ছক আছে, এই ছকে আমরা গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল, বারোমাসি ফল নাম বসাবো। এখান থেকে উঠিয়ে নিয়ে আমরা নামগুলো এখানে বসিয়ে দিব। তোমাদের বইয়ের 48 পৃষ্ঠার এই ছবিগুলো দেখে এই ফলগুলোর ছবি থেকে আমার ছকটি পূরণ করব। তোমরা সবাই ছবিটির দিকে লক্ষ্য করো। গ্রীষ্মকালীন ফল কোথায় রয়েছে? এই যে এখানে রয়েছে, ঠিক ধরেছ, কাঁঠাল। তাহলে কাঁঠাল আমি গ্রীষ্মকালীন ফলের ছকে লিখে ফেলব। আরো একটি ফল বের করো। এখানে আমাদের গ্রীষ্মকালীন আরো একটি ফল আমরা খুঁজে বের করব। দেখো বন্ধুরা, হ্যাঁ ঠিক বলেছ, এখানে রয়েছে আম। তাহলে আম আমরা আবার বোর্ডে নিয়ে যাচ্ছি। আবার লক্ষ্য করো, এখানে কি গ্রীষ্মকালীন আর কোনো ফলের ছবি আছে? ঠিক ধরেছ, এখানে রয়েছে বেল। এবার আমরা খুঁজে বের করব শীতকালীন ফল। তোমরা ছবিগুলো লক্ষ্য করো, এখানে শীতকালীন ফল কোথায় রয়েছে? আমরা খুঁজে দেখি শীতকালীন ফল রয়েছে কোথায়, কোন ফলটি? হ্যাঁ এই তো হয়েছে, ঠিক ধরেছে, এখানে রয়েছে কমলা। আমাদের দ্বিতীয় লাইনের এপাশে রয়েছে কমলা তাই না? তাহলে শীতকালীন ফলের ঘরে আমি কমলার নামটি লিখব। আরো একটি শীতকালীন ফল খুঁজে বের করব। দেখি তোমরা খুঁজে বের করো। হ্যাঁ এই তো ঠিক বলেছ, কমলার পাশেই রয়েছে বরই। এই তো। আচ্ছা এখানে নারকেলের ছবি রয়েছে, বলতো দেখি কোনটি নারকেলের ছবি? হ্যাঁ উপরের লাইনের এপাশেই নারকেলের ছবি রয়েছে তাই না? তাহলে বলো দেখি নারকেল ফলটি আমরা কোথায় রাখবো? হ্যাঁ এই তো ঠিক বলেছ, নারকেল হলো বারোমাসি ফল। তাহলে আমরা বারোমাসি ফলের ঘরে নারকেলের নামটি লিখে ফেলব। এখানে আরো বারোমাসি ফল আছে, খুঁজে বের করো, খুঁজে দেখি আমরা। হ্যাঁ আমাদের প্রথম লাইনের শুরুতেই রয়েছে, ডান পাশেই রয়েছে কি? পেঁপে। হ্যাঁ এই তো চমৎকার হয়েছে, তাহলে পেঁপেও আরেকটি বারোমাসি ফল। পেঁপে আমাদের আরেকটি বারোমাসি ফল। তোমরা এই শ্রেণীবিন্যাসে খেয়াল করে দেখো, মৌসুমি ফলে আমরা তিনটি মৌসুমের মৌসুমি ফলগুলো চিহ্নিত করতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের বিজ্ঞান বইয়ের 49 পৃষ্ঠাটি খুলে দেখো। তোমাদেরকে আমি 2 মিনিট সময় দিলাম, এ সময় তোমরা সার সংক্ষেপ অংশটি পড়ে দেখো।
বন্ধুরা তোমরা পড়েছো, তাহলে চলো আমরা এবার একটু আলোচনা করে দেখি আমরা ফলে কি পেয়েছি। হ্যাঁ, প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ লবণ আমরা ফল থেকে পেয়ে থাকি। আপেল, কমলা, কলা এই ফলগুলো আমরা সারা বছরই পেয়ে থাকি, কিন্তু কিছু কিছু ফল শুধুমাত্র আমরা নির্দিষ্ট মৌসুমেই পেয়ে থাকি, ফলে আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন খনিজ লবণ থাকে। ফল খেলে আমাদের স্বাস্থ্য ভালো থাকে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তাহলে বন্ধুরা এবার চলো আমরা আরেকটু আলোচনা করি কোন ফলটা আমরা কখন পেয়েছি। আমরা আপেল, কলা এই জাতীয় ফলগুলো সারা বছরই পেয়ে থাকি, এগুলো আমাদের বারো মাসই ফল। আর কিছু কিছু ফল আমরা গ্রীষ্মকালে পাই, কিছু ফল শীতকালে পাই। কখনোই আমরা গ্রীষ্মকালের ফলগুলো শীতকালে পাবো না। তাহলে গ্রীষ্মকালীন ফলগুলো আমরা একটু দেখি। আমরা এর আগেও ছবি দেখেছি, বাস্তব উপকরণ দেখেছি, একটু মনে করে দেখো। হ্যাঁ, এই তো পেরেছ। আমরা গ্রীষ্মকালে পেয়ে থাকি কাঁঠাল, আম, জাম। হ্যাঁ, এই তো চমৎকার। আর আমরা শীতকালে যে ফলগুলো পেয়ে থাকি সেগুলো হলো জলপাই, বরই, কমলা। হ্যাঁ, চমৎকার, খুব চমৎকার। বন্ধুরা, তোমাদের বইয়ের 49 পৃষ্ঠায় মৌসুমে ফল নিয়ে আরো কিছু ছবি কথা রয়েছে, চলো আমরা আবার একটু পড়ে দেখি। মৌসুমে ফল, কোন মৌসুমে কোন ফল পাওয়া যায় তার ভিত্তিতে আমরা ফলগুলোকে তিন ভাগে ভাগ করতে পারি, যথা গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল এবং বারো মাসে ফল। আমাদের মৌসুমে ফলের গ্রীষ্মকালীন যে ছকটি রয়েছে এই ছকে আরো কিন্তু কিছু নতুন ফলের আমরা ছবি দেখতে পাচ্ছি। দেখো তোমরা সবাই এখানে নতুন ফল আরো কি পাচ্ছি একটু খুঁজে দেখো। একটি ফল কি আমরা পেয়েছি নতুন ফল? হ্যাঁ, এই যে এখানে একটি নতুন ফল পেয়েছি। বলতো এই ফলটির নাম কি, কখনো দেখেছো? হ্যাঁ, এই তো দেখেছো, খুব মজার একটি ফল, সেটি হলো আতা ফল। হ্যাঁ, এটা কিন্তু গ্রীষ্মকালীন ফল। আরো আমরা পেয়েছি এখানে তেঁতুল, তেঁতুল গ্রীষ্মকালীন ফল। আরো কি ফল পেয়েছি, এখানে রয়েছে লেবু, রয়েছে তরমুজ, খুব সুন্দর ফল তরমুজ, তরমুজ খেতে খুব রসালো, খুব মজা। এই ফলটি আমরা কখন পেয়ে থাকি? গ্রীষ্মকালে পেয়ে থাকি, এটি গ্রীষ্মকালীন ফল। বন্ধুরা, গ্রীষ্মকালেই আমাদের অধিকাংশ, আমাদের দেশের যে সকল ফল পাওয়া যায় এগুলো আমরা গ্রীষ্মকালেই বেশি পেয়ে থাকি। শীতকালে তুলনামূলক কম ফল পাওয়া যায়, তবে আমরা পরবর্তী পাঠে জানতে পারবো আমরা ফল কিভাবে এক মৌসুম থেকে আরেক মৌসুমে সংরক্ষণ করে রাখতে পারি, খেতে পারি। আচ্ছা, যাই হোক, শীতকালীন ফল, এখানে শীতকালীন ফলে আমি পেয়েছি কমলা, বরই, জলপাই। এখানে বারো মাসি ফলে আমরা নতুন আরেকটি ফল পেয়েছি, সেটা হলো আপেল। আপেল ফলটিও বারো মাস পাওয়া যায়, নারকেল পাওয়া যায়, পেঁপে পাওয়া যায়, কলা পাওয়া যায়, এগুলো নিয়ে আগেও বলেছি। তাহলে এখানে কি বলা হলো দেখি আমরা, গ্রীষ্মকালীন ফল, গ্রীষ্মকালীন ফলের মধ্যে প্রধান হচ্ছে আম, জাম, লিচু, কাঁঠাল, বেল, পেয়ারা, আমড়া, আনারস ইত্যাদি। শীতকালীন ফল, আমাদের দেশে শীতকালে বেশি ফল হয় না, কমলা, জলপাই ও বরই হলো শীতকালীন ফল। বন্ধুরা, আমরা বারো মাসে ফল সম্পর্কে জেনেছি। কিছু কিছু ফল আমাদের দেশে বারো মাসে উৎপাদন হয়, আমরা সবসময় এই ফলগুলো বাজারে পেয়ে থাকি, আমাদের গাছে ধরে। এরকম ফলগুলো হচ্ছে পেঁপে, কলা এবং নারকেল। নিচের ছকে আমাদের মৌসুমি ফলের আরো একটি তালিকা আমাদের বইয়ে করা হয়েছে। গ্রীষ্মকালীন ফলে পেয়েছি আমরা লিচু, বেল, পেয়ারা, আম। শীতকালীন ফলে আমরা পেয়েছি কমলা, জলপাই, বরই। বারো মাসে ফলে আমরা পেয়েছি পেঁপে, কলা, নারিকেল। এগুলো সম্পর্কে আমরা তোমাদেরকে বারবার বলেছি, আশা করি তোমাদের এই বিষয়গুলো খুব মনে থাকবে, কোন মৌসুমে আমাদের কোন ফলগুলো আমরা পেয়ে থাকি এবং আমরা খেয়ে থাকি। আমাদের তবে এর মধ্যে যা দেখা যাচ্ছে, আমাদের গ্রীষ্মকালীন ফলগুলো একটু বেশি রসালো হয় এবং আমাদের দেশে, আমরা এখানে পড়েছি, জেনেছি গ্রীষ্মকালেই আমাদের দেশে বেশিরভাগ ফল উৎপন্ন হয়। বন্ধুরা, আমরা এতক্ষণ মৌসুমি ফল নিয়ে আলোচনা করেছি, ফলের ছবি দেখেছি, ফলের নাম জেনেছি। তাহলে বন্ধুরা চলো একটু মুখে মুখে আলোচনা করি। মনে করে বলতো আমরা ফল কেন খাই? হ্যাঁ, ঠিক ধরেছ, ফল আমাদেরকে ভিটামিন ও খনিজ লবণের চাহিদা পূরণ করে।
আর ভিটামিন ও খনিজ লবণ আমাদেরকে কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই তো চমৎকার বলেছো। ভিটামিন ও খনিজ লবণ আমাদেরকে শরীর সুস্থ রাখে, রোগ প্রতিরোধ শক্তি দেয়। আচ্ছা বন্ধুরা, আজকে আমরা যে ফলগুলো দেখেছি, ছবি দেখেছি, বাস্তব উপকরণ দেখেছি, এর বাইরেও যদি তোমাদের এই মুহূর্তে মনে পড়ে যায় এরকম দুই একটি ফলের নাম বলো দেখি। এই তো চমৎকার হয়েছে, তোমরা দুটো নতুন ফলের কথা মনে করেছো। একটি হলো গাব আর একটি আমলকি। চমৎকার হয়েছে। তাহলে বন্ধুরা চলো আমরা আমাদের বাড়ির কাজটি বুঝে নিই। তোমরা খাতায় টুকে নাও বন্ধুরা। তাহলে তোমাদের আজকের বাড়ির কাজে থাকছে, এক, নিয়মিত ফল খাওয়া কেন প্রয়োজন, দুই, বিভিন্ন মৌসুমে যে ফল পাওয়া যায় তার তালিকা প্রস্তুত করো। বন্ধুরা তোমরা তোমাদের অভিভাবকের সহযোগিতা নিয়ে বাড়ির কাজটি প্রস্তুত করবে এবং সেই খাতাটি তোমাদের স্কুল যখন খুলবে বিজ্ঞান ক্লাসের শিক্ষককে তা দেখাবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা ক্লাস আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।